আসসালামু আলাইকুম এভরিওয়ান, ওয়েলকাম টু বিথি কুকিং হাউস। আজকে বেগুন দিয়ে চিংড়ি রান্না করা দেখাবো। আজকে সকাল থেকে ওয়েদারটা এত বেশি রেইনি, ও একদম ঝুম বৃষ্টি হচ্ছে, মানে মুষলধারে বৃষ্টিতে পড়লে যেই রকম অবস্থা, পানি জমে গেছে, প্রচুর বৃষ্টি হচ্ছে, ঘর থেকে বের হওয়া যাচ্ছে না বৃষ্টির কারণে। তো এক এক দিকে হয়তো এক এক রকম হতে পারে, বাট আমাদের এদিকে আজকে প্রচুর বৃষ্টি হইতেছে। তো ওই যে দেখাই যাচ্ছে নিচে কি পরিমাণ পানি জমে গেছে। আর গাজীপুরে একটু উঁচা হওয়ার কারণে দেখা যায় রাস্তায় পানি ওঠে না, তবে মিরপুর বা অন্য এরিয়াগুলোর ওইদিকে মনে হয় এতক্ষণে সব পানি জমে গেছে, যেই পরিমাণ বৃষ্টি ছিল সকাল থেকে। তো যাই হোক, আজকে যেহেতু বৃষ্টি, এই বৃষ্টির দিনে আসলে অনেকেরই অনেক কিছু খেতে ইচ্ছে করে। কারো চানাচুর দিয়ে মুড়ি মাখা খেতে ইচ্ছে করে, আবার কারো হলো গিয়ে এই খিচুড়ি খেতে ইচ্ছে করে। তো বাবুদের জন্য সকালবেলা আজকে খিচুড়ি পাকাইছি, যেটা বলেন পাইন্না খিচুড়ি, ল্যাটকা খিচুড়ি, নরম খিচুড়ি, যে যেটা বলতে পছন্দ করে। তো এই তো বাজার থেকে আজকে যেহেতু ফ্রাইডে অনেকগুলো মাছ নিয়ে আসছে আমার আব্বা। তো এই তো মাছ কাটতেছে আম্মা, আর আমার বাবুরা বসে বসে দেখতেছে। যখনই মাছ আনবে ওদের কাজ হলো পাশে বসে মাছগুলো দেখায় কীভাবে কাটবে, কী করবে। আর আমার ছেলেটা এত সাহসী, সে মনে হয় যেন কাঁচা মাছটাই খেয়ে নিবে, এরকম ভয় পায় না। পোকামাকড় সব হাতে নিয়ে নিয়ে ঘুরে। আর মেয়েটা খুব ভীতু, আমার মতো খুব ভয় পায়। হলো, তো যাই হোক, এই তো এখানে চিংড়ি ছিল, অনেকগুলো চিংড়ি ছিল। আর হলো গিয়ে বাটা মাছ ছিল, এদিকে বড় মাছ ছিল। তো এর ভিতরে মাছ কাটতেছে আমা, আর আমার ছেলে দেখেন মাছ হাতে করে নিয়ে চলে আসছে, মাছ নিয়ে খেলা করতেছে। আর আমার মেয়েটাকে শুধু পেছনে পেছনে দৌড়চ্ছে আর মাছ দিয়ে ভয় দেখাচ্ছে। ওদের কাজই হলো এরকম। আসলে পিঠাপিঠি বেবিদের স্বভাবতটাই এরকম, একজনের পিছনে আরেকজন সারাক্ষণ লেগে থাকে। ওর ভয়ে আমার মেয়ে খালি দৌড়াচ্ছে আর পালাচ্ছে, আর ও খুব হাসতেছে, ও খুব খুশি হচ্ছে। তো এতে ওর খুব মজা লাগতেছে যে ওর বোন মাছ দেখে লুকোচ্ছে, আর ও করতেছে কি কাঁচা মাছটাকে জিহ্বার কাছে নিয়ে যাচ্ছে, এরকমই মজা করতেছে। আসলে ছোটোবেলা খুনসুটিগুলোই আসলে সুন্দর হয়। তো যাই হোক, আজকে বেগুন দিয়ে চিংড়ি রান্না করা দেখাবো। অনেকেই বেগুন দিয়ে চিংড়ি রান্না করে, এক একজনে এক একভাবে রান্না করে। আসলে রান্নাটা হচ্ছে এক রকমের আর্ট, যার কাছে যেভাবে ভালো লাগে সে সেভাবেই করে। তো এই তো প্রথমেই চিংড়িগুলোকে ভালোভাবে একদম পরিষ্কার করে নেওয়া হইতেছে। আর চিংড়িতে অনেক পরিমাণ শামুক ছিল, অনেক ময়লা ছিল। হয়তো চিংড়িগুলো বিলের চিংড়িও হতে পারে, খুব বেশি বড় না, একদম গুঁড়ো চিংড়ি না, মাঝারো সাইজের চিংড়িগুলো। জাস্ট এগুলো দিয়ে আসলে বেগুন রান্না করলে খুবই ভালো লাগে, বা ভাজিগুলো এগুলো দিয়ে খুব ভালো লাগে। তো এই তো প্রথমেই আমি বেগুনগুলোকে জাস্ট মাঝখানে ফালটা করে এরকমভাবে একটু কেচে নিয়েছি। অনেকে এভাবে পটলও ভাজি করে। তো এভাবে বেগুন রান্না করে দেখবেন বেগুনের টেস্ট জাস্ট অসাধারণ আসে। সব খাবারই একটু ভিন্নতা আছে। তো আমরা তো নর্মাল বেগুন দিয়ে রান্না, আলু দিয়ে, বেগুন দিয়ে, চিংড়ি দিয়ে অনেক খাইছি। তো এইটা একটু ট্রাই করে দেখেন, এইটা খুবই টেস্ট। তো এইটাকে আমি একটু লবণ হলুদ মরিচ মাখিয়ে প্রথমে একটু হালকা শ্যালো ফ্রাই করে নিব, হালকা জাস্ট একটু তেলে ভেজে নিব। আর এইটাতে হবে কি, অনেকে চাইলে অল্প অল্প কয়েকটা দিয়ে ভাজতে পারে। তো আমার যেহেতু বেবি আছে, এত সময় নেই, তাই একটু তাড়াহুড়ো করে করতে হবে। এর জন্য সবগুলো বেগুন একসাথে দিয়ে একটু ঢেকে রাখতে হবে। এইটা আমরা বেগুন ভাজা খাই যেভাবে, অতটা ভালো ভাজতে হবে না, বাট হালকা পরিমাণ ভাজলেই হবে। তো এই তো এইদিকে আমার বেগুনটা আমি ভাজতেছি। আরেক চুলায় চিংড়ির মধ্যে লবণ হলুদ মরিচ দিয়ে চিংড়িটা একটু ভেজে নিচ্ছি। এখন চিংড়িটা ভাজা হয়ে গেলে এর সাথে আমি পেঁয়াজ দিয়ে দিব, পেঁয়াজটাকেও ভাজবো এবং সাথে লবণ হলুদ মরিচ দিয়ে দিব। তবে এটা যেহেতু শুকনো শুকনো ভাজি হবে, তাই চিংড়ির মধ্যে বেশি পরিমাণ তেল দিব না, কারণ বেগুন ভাজার তেলটা যখন এখানে পড়বে তখন এটা তেলটা আস্তে আস্তে ছেড়ে আসবে। রান্নাটা যখন শেষের দিকে চলে আসবে তখন দেখা যাবে যে তেল উপরে উঠে আসছে। আর বাট যদি আমি অনেক তেল দিই তাহলে অনেক বেশি তেল হয়ে যাবে, তৈলাক্ত খাবার একদম হয়ে যাবে, তখন এটার খেতে তেমন একটা ভালো লাগবে না। তার জন্য একটু হালকা কম দিতে হবে চিংড়িটা ভাজার সময়, বাট বেগুন ভাজার তেলটা পরে ছেড়ে দেবে, তখন একসাথে মেশালে এটা সুন্দর হয়ে যাবে। এই তো রান্নাটা একদম সিম্পল, কোনো আদা রসুন ইউজ করতে হবে না, জাস্ট লবণ হলুদ মরিচ, ধনে গুঁড়ো, চাইলে তোলার আগে একটু ধনে পাতা আর ধনে পাতা কুচি দেওয়া যেতে পারে, আর হলো একটু টমেটো দিতে পারেন। এই তো আমার রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে গেল। হালকা একটু পরিমাণ পানি দিয়ে জাস্ট একটা মাখো মাখো হবে। দেখুন এটা দেখতে কত সুন্দর লাগতেছে, খেতেও অনেক সুন্দর। এই তো আলহামদুলিল্লাহ। আসসালামু